এত সাবধানে রাখার পরও যখন বাচ্চারা একের পর এক দুর্ঘটনায় পড়ে, তখন মনটাই খারাপ হয়ে যায়। আজ ইশরামণির সেলাই কাটার দিন ছিল। সকাল সকাল ওকে নিয়ে আমি বের হলাম। আর সিঁড়ি দিয়ে যখন বের হচ্ছিলাম, তখন আমার মেয়েটা বেশ ভয় পেয়েছিল। বারবার আমাকে জিজ্ঞাসা করছিল যে আম্মা আমি কি ব্যথা পাবো। তো ওকে বুঝাচ্ছিলাম, না আম্মা ব্যথা পাবে না, তুমি বেশি নড়াচড়া করবে না, কারণ এর আগেও সেলাই কাটার এক্সপিরিয়েন্স আছে। এই ছবিটা তুলে রেখেছিলাম ইশরামণির যেদিন সেলাই দেওয়া হয়েছিল সেই দিন। তো এই যে আমার থেকে আমার মেয়েটাই বেশি ব্যস্ত হয়ে গিয়েছে বের হওয়ার জন্য। বাসা থেকে বের হওয়ার পর চিন্তা করলাম সিএনজিতে যাই, যেহেতু উবার আসতে একটু দেরি হবে, তাই সিএনজি করেই মেয়েকে নিয়ে গেলাম। যাওয়ার পথে তো আমরা বেশ গল্প করতে করতে যাচ্ছিলাম। রাস্তায় জ্যাম ছিল না, রাস্তা মোটামুটি ফ্রি ছিল, আর আমাদের যেতে খুব বেশি সময় লাগেনি। আর বাসা থেকে খুব বেশি দূরেও না। ওই দিন রাতে যেহেতু খুব তাড়াতাড়ি সেলাই দেওয়ার দরকার ছিল, তাই ওকে শিশু হসপিটালে নিয়ে গিয়েছিলাম। শিশু হসপিটাল সরকারি না বেসরকারি আমি ঠিক জানি না, তবে ওখানে চার্জটা প্রায় প্রাইভেটের মতোই নিয়েছিল। সেলাই দিতে প্রায় আমাদের ১৬০০ টাকার মতো খরচ হয়েছে। তার মধ্যে হসপিটালের চার্জ নিয়েছিল ১,০০০ টাকা, আর বাকি ৬০০ টাকা ওর হচ্ছে স্টিচগুলো কিনতে লেগেছিল। জানি না সরকারি কোনো হসপিটালে এত চার্জ নেওয়ার পরেও সার্ভিস এত খারাপ কিনা। ওই দিন যখন ওকে স্টিচ দিয়ে দিয়েছিল, তখন ওই ওটি থেকেই বলে দিয়েছিল যে সেলাইটা ৭ দিন পরে এসে আমাদের কাছ থেকেই কাটিয়ে যাবেন। তো সেজন্য আর বাইরে কোথাও নেইনি, ওখানেই নিয়ে গিয়েছি। যে ওটি থেকে ওকে সেলাই দিয়েছিলাম সেই ওটিতেই নিয়ে গেলাম। যাওয়ার পরে ওদের ব্যবহার দেখে তো পুরো অবাক। ওরা যাওয়ার সাথে সাথেই জিজ্ঞেস করছে এখন কয়টা বাজে, এত দেরি করে কেন আসছেন, এত দেরি করে তো এখানে ডাক্তার থাকে না, আর আজকে সারাদিনের মধ্যে ডাক্তার আসবে না, আমরা আজকে সেলাই কেটে দিতে পারবো না। আপনি পারলে আপনার বাসার আশেপাশে যে ফার্মেসির দোকানগুলো আছে সেখান থেকে সেলাইটা কাটিয়ে নেন। সারাদিনে ডাক্তার আসবে না, এটা একেবারেই বিশ্বাসযোগ্য না। তো এত খারাপ বিহেভ ওদের আসলে আশা করিনি। তো যাই হোক, তখন খুব মিস করছিলাম যে আমার আপু কাছাকাছি থাকলে আপুই কেটে দিতে পারতো। ঈশার খালামণি যেহেতু ডাক্তার, তাই সেলাই কেটে দেওয়া ওর জন্য কোনো ব্যাপারই ছিল না। কিন্তু সমস্যা হয়েছে যেটা, যে ঈশার খালামণি তো কাছাকাছি থাকে না, আপুর বাসা ঢাকা থেকে বেশ দূরেই। তো সব সময় ওর সঙ্গে দেখাও হয় না, যার কারণে এখন ওকে দিয়ে সেলাই কাটাও সম্ভব ছিল না। তারপরে আমি তো খুব বিরক্ত হয়ে ওখানকার যে কমপ্লেন রুম সেখানে চলে গেলাম, আর সেখানে যেয়ে কমপ্লেন দিলাম। সবচেয়ে অবাক লেগেছে কমপ্লেন দেওয়ার কিছুক্ষণের মধ্যেই যে লোকটা আমাকে সাথে করে নিয়ে গেল, তারপরেই হচ্ছে ওরা সেলাইটা কেটে দিয়েছে। তো এইভাবে ওরা সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলে। আমি যদি ওখান থেকে একদম নরম হয়ে চলে আসতাম আর ওদের সঙ্গে কথা না বাড়িয়ে চলে আসতাম, কিংবা বাইরে থেকে সেলাইটা কাটিয়ে নিতাম, সেটা আমি করতেই পারতাম। কিন্তু আমার মনে হলো যে আমরা তো সাধারণ মানুষ, প্রত্যেকটা ক্ষেত্রে ভোগান্তির শিকার হই, কেন আমরা কমপ্লেনটা করব না। তো সেজন্যই আসলে কমপ্লেনটা করে আসলাম। তো অবশেষে ইশরামণি সেলাইটা কাটিয়ে নিয়ে আসলাম। আসলে সরকারি কিংবা আধা সরকারি হসপিটালগুলোতে গেলে যে সাধারণ মানুষের এতটা ভোগান্তি হয় সেটা জানতাম না। আগে যদি জানতাম যে এরকম খরচ আর এরকম ভোগান্তি হবে, তাহলে আমরা যে কোনো প্রাইভেট হসপিটালেই যেতে পারতাম। এখন পর্যন্ত ইশরামণিকে নিয়ে যে কয়বার হসপিটালে গিয়েছি, সবসময় আপু সাথে থাকছে, যার কারণে এই ঝামেলাগুলো আমার পোহানো লাগেনি। আর ডাক্তাররা সাথে থাকলে এত বেশি ঝামেলাও কিন্তু হয় না। তো এই তো কথা বলতে বলতে এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে। আরও বেশ কিছুটা পানি দিয়েছি মাংসটা ভালোভাবে কষানো হওয়ার জন্য। আর ডিমগুলোকে আলাদা করে তুলে রেখেছিলাম। ডিমগুলো একবারে রান্না করতে গেলে যেটা হয় যে এটা ভেঙে যায়, তো সেজন্য হচ্ছে ডিমগুলো আমি ঝোলের পানির উপরে কিংবা কষাই করার সময় যে পানিটা দিই সেই পানির উপরেই দিয়ে দেই। কিছুক্ষণ পরপরই ঢাকনা তুলে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। সব মশলা দিয়ে চিকেনটা আগেই মাখিয়ে রেখেছিলাম, যে কারণে রান্না করতে কিন্তু আমার খুব বেশি সময় লাগেনি। ঈশানের বাবাকে বলে গিয়েছিলাম ভাতটা রান্না করে রাখার জন্য, তো রাইস কুকারে ও ভাতটা রান্না করেও রেখেছে। আলু দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি, আর রান্নার শেষে এর উপরে গরম মশলার গুঁড়াটা ছিটিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন তো আমি সবাইকে খাবার সার্ভ করতে চলে যাচ্ছি।
ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে ফিরে আসব। আল্লাহ হাফেজ সবাইকে।